শ্রাবণের সেই 22 তারিখ, এক নীরব অনুভবের দিন। এদিন পৃথিবীর কর্মশালা থেকে ছুটি পেয়ে বিদায় নিয়েছিলেন কবি। এই দিনের জন্যই যেন রবীন্দ্রনাথ লিখেছিলেন, সম্মুখে শান্তি পারাবার, ভাষাও তরুণী হে কর্ণধার। গানটি বারণ করেছিলেন গানটি তার জীবদ্দশায় গাইতে। বিশ্বাস করতেন, জীবনকে মৃত্যুর জানালা দিয়ে না দেখলে তাকে সত্যরূপে দেখা যায় না। আজ রবি চরণে বাহারের নিবেদন। কবিতা আবৃত্তিতে রয়েছি আমি, সুজাতা দাস রয়, গিটারে জয়ন্ত চৌধুরী এবং সঙ্গীতে উর্মিমালা চৌধুরী। সাবানের ঠান্ডা গন্ধ, অবিরাম জল ভরার শব্দ এবং স্নান করতে করতে আমার মায়ের খোলা গলায় নিজের মনে গেয়ে যাওয়া রবীন্দ্রসঙ্গীত। আমার কাছে রবীন্দ্রনাথ মানে এই সব। আমার কাছে রবীন্দ্রনাথ মানে 25শে বৈশাখের আনন্দ উৎসব নয়, 22শে শ্রাবণের ব্যথা নয়, জোড়াসাঁকো ঠাকুর বাড়ি কিংবা বোলপুরের বিশ্বভারতী। আমি কোথাও তাকে তেমন ভাবে পাই না যেমন পাই আমার মায়ের খোলা গলার গানে। তবে তাও যখন তখন কিংবা যেমন তেমন নয়। সন্ধ্যের অন্ধকার ঘনিয়ে আসা শেষ বিকেলে আমার মা যখন অফিস থেকে ফিরে স্নান করে শুদ্ধ হতে যান, তখন আমার মা কখনো গান শেখেনি। কেন শেখেনি এমন গলা? মা বলেন, রবি ঠাকুরের গান তো তানের নয়, প্রাণের। তাই আমার মায়ের একটি প্রিয় গান, কাঁদালে তুমি মোরে ভালোবাসারি খায়ে, নিবিড় বেদনাতে পুলক লাগে গায়ে, তোমার অভিসারে যাব অগম পারে, চলিতে পথে পথে বাঁচুক ব্যথা পায়। গানটা মায়ের মুখে শুনতে শুনতে এই গানটা কখন আমার আপনার হয়ে গেছে। সেদিন বিকেল হতে না হতেই অন্ধকার ঘনিয়ে এলো। আমাদের একমাত্র বাগানে কচি কচি গাছগুলো ভেজা ভেজা বাতাসে উথাল পাথাল হতে লাগলো। ঝরঝর বৃষ্টির অবিরাম ধারায় ভিজতে ভিজতে আমি মায়ের মতোই খোলা গলায় গাইতে লাগলাম, তোমার অভিসারে যাব গম পারে, চলিতে পথে পথে বাঁচুক ব্যথা পায়ে। অভিশাপ মানে কি মা? মা বললেন, অভিশাপ? অভিশাপ আবার কোথায় পেলি? কেন, তোমার গানে? আমার গানে অভিশাপ? ও, তোমার অভিসারে যাব অগম পারে। হ্যাঁ, ঠিক ওখানে। অভিসার মানে যাওয়া, কিন্তু যাওয়া ততটা নয় যতটা যেতে চাওয়া। সপসপে ভিজে জামায় বাড়িতে এসে দেখি বাবা অফিস থেকে ফিরে এসেছেন কখন। বললেন, বৃষ্টিতে ভিজতে ভিজতে কোনো বর্ষার গান এলো না মনে? বাবাকে আমি কেমন করে বোঝাই যে অভিসার শব্দের মানে আমি এখন জেনে গেছি, আজই জেনেছি ভালোবাসার আঘাতে কেমন করে কাঁদা যায়। এইসব নিয়েই আমার রবীন্দ্রনাথকে আমি এইভাবেই, মেঘলা আকাশে বাদল বাতাসে, সাবানের গন্ধে, জল পড়ার শব্দে, বিকেলের মরে যাওয়া আলো অন্ধকারে বারবার পেতে যাই, বছরের পর বছর, প্রতি বছর যত দিন যাবে।
ঘা